এখানে জন পুপে হুলা হুপ লাগাবো। হ্যাঁ, এটাও যখন কিনেছি বললাম না তোমাকে, ভেঙে যাবে। ওকে, তো আমরা এখন বাইরে এসেছি। আমরা বীজ লাগাবো জন্য গাছে, সেই বলছিলাম কবে থেকে যে বীজ লাগাবো, তো সেই বীজগুলো লাগানোর জন্য আমরা বাইরে এসেছি। সব মা নিয়ে এসেছি যেই সিডগুলো লাগাবো জন্য। আর পুপে জন অলরেডি, যেটা হয় বাচ্চাদের নিয়ে আসলে কাজের চেয়ে ওরা আর কি সেগুলো নিয়ে খেলতে ব্যস্ত হয়ে গেছে। করছে দেখো এদিকে, জন হচ্ছে ওয়াটারিংয়ের যে পটটা আছে প্ল্যান্টে। ভালো জন, ভেরি গুড জব। কোনটাতে দিবি, কোন ফ্লাওয়ারে দিবি? পামকিন গাছে দেবে? ওকে। যখন আগে জল দিস না, তোকে বলা হবে। দাঁড়াও, ওটা দেখি, ওটা সিড অ্যাকচুয়ালি, মেরিগোল্ডের সিড ওটাই। না এখনই না, টার্ন হলে তোকে বলা হবে জাস্ট। জন ওটাতে প্ল্যান্টের অর্ডার দিয়ে, জন ওই প্ল্যান্টের অর্ডার দিয়ে। তারা বলবে তোকে, যাক শোন, তোকে শুনে নে কি করতে হবে এক্স্যাক্টলি। তুই দেখ কি করছিস, সেটাকে কভার কর, মাটিতে কভার করে দিতে হবে। তো এখন আমরা এই সিডটা লাগাবো। হ্যাঁ, এটাও যখন কিনেছি বললাম না তোমাকে একটা, এটা জাস্ট এনে রেখে দিয়েছিলাম। মাল্টি কালার, কতদূর হবে, হ্যাঁ কতদূর হবে জানি না, জাস্ট লাগানো। এখন চলছে ফাইনাল ওয়াশিং। হাই, ওয়েলকাম ব্যাক টু সানশাইন উইথ পৌলমি। আজকে ফ্রাইডে, তো ফ্রাইডে মর্নিং এখন হচ্ছে বাজে 8:05। তো সকালে অনেক কাজ আমার হয়ে গেছে, তো এখন আমি জাস্ট চা নিয়ে কথা বলছি তোমাদের সাথে। তো আমার এই লাস্ট উইকে আমি যে ব্লগগুলো পোস্ট করেছিলাম, একটা হোলি, আর তারপর ব্লগ শ্যুট করার সময় হয়নি সেভাবে। আর তার মধ্যে নাচের যে ব্লগ আমি দুটো পোস্ট করেছিলাম, ব্লগ না ডান্স ভিডিও পুপির আর আমার,
তাতে তোমরা সবাই খুব ভালো ভালো কমেন্ট করেছো, অনেকে দেখেছো, লাইক করেছো। তাতে আমরা ভীষণ খুশি হয়েছি যে অনেক দিন পর আমি নাচ করলাম। এবং পুপে তো নাচ শিখতে চায় আমার কাছে, তো ও শেখে অল্প অল্প, মানে এই ধরনের কোনো ফেস্টিভ্যাল, স্কুলের কোনো ফাংশন। তো ওর নাচটাতে তোমরা সবাই এত পছন্দ করেছো জেনে ও খুব খুশি হয়েছে এবং ও বলছে মা তাহলে আমি আরও নাচ করবো এরকম। তো যাই হোক, পুপে ঘুম থেকে উঠে এসেছে। আর হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং। তো আমাদের একটা গ্রিল কেনা হয়েছিল, যে গ্রিলটা বললাম যে লাগাবো আমরা একটা, আমাদের এই গ্রিলটা কেনা হয়েছে। তো এই গ্রিলটা মানে ইনস্টল করতে হবে। তো এটা হচ্ছে আজকে সবচেয়ে বড় প্রজেক্ট অফ দ্য ডে আমাদের। তো এটাই আজকে করতে হবে ভেবেই কেমন লাগছে যে এই সমস্ত করা খুব ঝামেলার কাজ। হয়ে গেলে ভালো, কিন্তু যাই হোক করতে হবে এখন। তো আমাদের এই গাছগুলোতে ফুল ফুটেছে একটু একটু করে, এই ছোট্ট লিলি ফুলের মতো ছোট্ট ফুলগুলো ফুটেছে এখানে। কিছু কিছু ছোট ছোট ঘাস ফুল হয়েছে। আর এখান দিয়ে আমরা কিছু সিড ফেলেছি, সেগুলো অল্প অল্প চারা দেখা যাচ্ছে, তবে সেগুলো মানে খুব একটা বেশি ক্যামেরায় ভিজিবল হবে বলে মনে হয় না। তো আজকে আমাদের লাঞ্চের মেনুতে হবে আলু ফুলকপির ডালনা, উচ্ছে ভাজা, আর এই লাউ দিয়ে মুগ ডাল। এগুলো সব বের করে রাখা আছে। আর আজকে যেহেতু স্কুল অফিস শেষে প্রেশারটা নেই, টাইম একটু মানে 10-15 মিনিটও দেরি হলে অন্যদিন তো চলে না, আজকে একদম ওই সেই টাইট স্কেডিউলটা নেই, তাই জন্য আজকে একটু ধীরে সুস্থে সব করবো। এই ঘি দুটো কালকে আমি ঘরে বানিয়েছি। তো এগুলো ঘিয়ের আগে এমটিসি, আমরা আগে সোয়াদের ঘি কিনতাম। তো ঘিটা যদি ঘরে বানাতে না শিখি না, তাহলে কি প্রবলেম হয় যে এখানে ইন্ডিয়ান স্টোর তো সবসময় মানে যাওয়া যায় না, অনেকটাই দূর দূর সবগুলো, তখন মানে ঘিটার উপরে ডিপেন্ডেন্সি চলে আসে যে ওই দোকানে কবে যাব কবে। তো এটা হচ্ছে বাড়িতে বাটার দিয়ে বানানোটা এত ইজি, এবং বাটার তো সবসময় বাড়িতে থাকেই, বাটার ব্রেডেও খাওয়া হয়, বাটারটা এখানে বেশ ভালো সব দোকানেই পাওয়া যায়। তো বাটার দিয়ে ঘি বানানো শেখার পর থেকে আমার বাড়িতে ঘি রাখার যে প্রবলেমটা, ওটা একদম সলভ হয়ে গেছে। ওটা একবারে ফোড়ন দিয়ে সেদ্ধ করতে বসাই, এটা অনেকটা ইজি হয়। পরে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ যে আমি কীভাবে করি। তো ঘিটা যেই গরম হলো, ওতে আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিলাম গোটা জিরে, দিলাম গোটা মেথি। যখন এগুলো একটু পোড়া পোড়া হয়ে আসবে আর কি, ব্রাউন, তখন আমি ডালটা ধুয়ে রেখেছি, ভাজা ডালটা, মানে রোস্ট, ভাজা বললে ভুল বলা হয়, রোস্টেড ডালটা, ওই ডালটাকে এর মধ্যে ছেড়ে, যখন এটা ফোড়ন হয়ে গেছে এটা, তখন এর মধ্যে আমি ধুয়ে রাখা ডালটা ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি সল্ট। এখন প্রেশার কুকারটা করে দিলাম বন্ধ, এটা হুইসেল পড়বে, 10-12টা হুইসেল পড়বে। এখন প্রেশার কুকারে হুইসেল পড়বে, ততক্ষণ আমি লাউটা কেটে নেবো ডালে দেওয়ার মতো করে। তো এটা খুব ইজি হয়ে যায়, মানে লাউটা কেটে দেওয়ার পরেও আবার 2-3টে সিটি দিতে হবে, তারপরে আবার ডালটা জল দিয়ে একটু যতটা লিকুইড আমি চাই সেভাবে করে নেব। তো আমি যে হুইসেল দিয়েছিলাম প্রেশার কুকারটাতে, হুইসেল দেওয়ার পরে এখন খুলে দেখবো যে কী অবস্থা। তো ডালটা এখন ভালোই সেদ্ধ হয়ে গেছে, জন্য মানে পুরো সেদ্ধ হওয়ার আমার দরকার নেই, বিকজ এটা আরও সিটি পড়বে এখন, মানে হুইসেল। ওই লাউ যেটা আমি কেটে রেখেছি, এই যে লাউ কেটে রেখেছি, এই লাউটা অ্যাড করে দেওয়ার মধ্যে এখন আমি কেটে রাখা লাউগুলো অ্যাড করব। এই লাউগুলো অ্যাড করার পরে অ্যাড করছি কিছুটা জল, খুব বেশি না, অল্প একটু, কারণ এটা জাস্ট সেদ্ধ হওয়ার জন্য লাউটা সেদ্ধ, ডালটাও যেটুকু মানে হাফ সেদ্ধ হয়েছে, এটা পুরো সেদ্ধ হয়ে যাবে লাউয়ের সাথে। এই লাউয়ের সাথে 3টে, লাউটা কচি আছে, 3টে হুইসেলেই হয়ে যাবে। তারপরে এখানে জন পুপে হুলা হুপ করছে, এখানে পুপে হুলা হুপটা ভালো পারে। Yeah, you try it, John, you can do it, try it. জন ট্রাই করছে, হ্যাঁ ঠিক আছে, ইটস ওকে, হয়ে যাবে। গুড জব পুপে বেশ অনেকক্ষণ, এটা হচ্ছে প্রায় 2-3 মিনিট পর্যন্ত ব্যালেন্স রাখতে পারে। আর তুই কর দেখি এখানে। আর জন চেষ্টা করছে শেখার, জন পারছে না।
পুপে এই উইকে একটা ক্রাফট বানিয়েছে, তো সেই ক্রাফটটা কি দিয়ে বানিয়েছিস একটু বল। So I made this out of cardboard and কার্ডবোর্ড, কিসের কার্ডবোর্ড ছিল জানো এটা? মনে করতে পারছি না। I made it out of বিস্কুটের বক্স না? দেখা বিস্কুটটা, এই সামনে দে, চিজ বিস্কিট and drumsticks. সামনে দে, The drumstick ice cream. আইসক্রিমের যে বাক্স টাক্সগুলো বেরোয় না, ওগুলোকে সুন্দর করে কেটে 3 বক্স দিয়ে এটা বানিয়েছে। তো পরে এগুলোর মধ্যে না কি হচ্ছে, ওই যে তোর কনস্ট্রাকশন পেপারগুলো আছে না কালারফুল, ওগুলো করে দিয়েছে, ওয়াল হ্যাং করে ছোটো ছোটো ফ্লাওয়ার পেন স্ট্যান্ড করা যাবে। You see this? This was actually, I thought I would make a cover, but then I thought no, it looks good as a home decor. But then I had to think of like how I এরকম, হ্যাঁ। তো এরকম ছোটো বড়ো অনেকগুলো বক্সও বানিয়েছে, আমাকে বলেছে মা তুমি এটা দিয়ে কিছু সাজাতে পারো, ও রাখতে পারবে কোনো ইউটিলিটি বক্স, মানে পেন্সিল, তারপর অনেক সময় হয় না গার্ডার, ক্লিপ ছোটো, কিন্তু এটা কালার করতে হবে, কনস্ট্রাকশন পেপার লাগাতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু সবগুলো দেখা যাচ্ছে না, ওটা অত ভালো লাগছে না দেখতে। তো পুপে হচ্ছে যখনই সময় পায় টুকটাক এই ধরনের কাজে খুব ইন্টারেস্ট, এগুলো বানায়। তো এটাকে এরকম ফ্লিপ করে ওপরে তোলা যায়। এতটা যাস? জন পারবে এতটা হাই রিচ করতে? তো এটা হচ্ছে 6 ফিট পর্যন্ত হয়। খেয়াল তোরা, তুই তো ওপরে গিয়ে করছিস পুপে, এরকম করলে তো হবে না খেলে। আর সোলার লাইটগুলো কেয়ারফুল, সোলার লাইটগুলো ভেঙে যাবে। তোরা এখানে বাস্কেটবল প্র্যাকটিস করার জন্য কিনেছে, তবে আজকে যতটা রোদ ভেবেছিলাম, মানে ঘর থেকে খুব মনে হচ্ছিল বাইরেটা বেশ ভালো হবে, বেশ ঠান্ডা। ওরা জ্যাকেট পরে আছে দেখে বুঝতে পারছো, উইন্ডি। সকালে তো আমি উঠে দেখছিলাম এই গাছগুলো ঘাসের উপরে সমস্ত মানে ফ্রস্টিং, মানে বরফের একটা লেয়ার পড়ে আছে। তো আমি কিছু গাছ বাইরে দিয়েছিলাম, আমার গোলাপ গাছটা দেখিয়েছিলাম একটা ব্লগে না, সেই গাছটা দেখি আজকে পুরো মানে শুকিয়ে গেছে, আবার বাইরে বের করাতে এত কষ্ট করে পাতা এসেছিল গাছটায়। তাহলে তো ট্রাই করে খেলতে থাক, ঠিক আছে? আমি যাই ভেতরে। তো আমার ডালটা হচ্ছে লাউ দিয়ে সেদ্ধ বসিয়েছিলাম সেকেন্ড টাইম, এবার ডালটা একদম কমপ্লিটলি সেদ্ধ হয়ে গেছে এবং লাউটাও সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে আমি ডালটা গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার এই জ্বালানো অবস্থায় এর মধ্যে কিছুটা গরম জল আমি অ্যাড করছি। মুগের ডাল তো খুব পাতলা আমরা খাই না, মানে এখন যে যেরকম খায়, তো আমাদের মোটামুটি এই যে কনসিস্টেন্সিটা আছে এটা ঠিকঠাক। তো এটা আরেকটু এই অবস্থাতেই ফুটবে, পুরোটা যখন একদম ঘন ঘন একটু হয়ে আসবে, জল ভাবটা থাকবে না, পুরোটা দেখে মনে হবে একই কনসিস্টেন্সি, তখন একটু আদা বাটা আর ঘি দিয়ে ডালটা কমপ্লিট হয়ে যাবে। ডালটা এখন আমার ডিজায়ার যে কনসিস্টেন্সিটা বলেছিলাম ওটাতে চলে এসছে। আমি এর মধ্যে এখন বেটে রাখা আদাটা, বেটে না মানে গ্রেট করে রাখা, গ্রেটার দিয়ে আদাটাকে সাথে মিক্সড করে দিলাম। আর লঙ্কা আমি সবার লাস্টে ফেলি এই কারণেই, শুকনো লঙ্কা ফোড়ন তো দিই, কারণ বাচ্চারা তাহলে খেতে পারে ইজিলি, আর যার লঙ্কা লাগে সেই লঙ্কাটা নিজের মতো করে ইউজ করতে পারে। এখন লম্বা করে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিচ্ছি। তবে আমাদের বাচ্চা বলতে জনের কথাই আমি স্পেসিফাই করি, বিকজ পুপে ভালো লঙ্কা খেতে পারে, ইভেন ঝাল না হলে আলাদা করে লঙ্কা অ্যাড করে ডলে খায়। বানিয়ে রাখা 1 চামচ ঘি, মুগের ডালটা ঘি দিয়েই করি, কারণ হ্যাঁ অন্য কিছুতে যাও একটু হেলথ বেনিফিট দেখে এই সমস্ত বাদ দিই, কিন্তু মুগের ডালটা পুরো ঘিতে করলে এটা টেস্টই অন্যরকম হয়। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমার ডাল কমপ্লিট। খানিকক্ষণ বাদে এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে রাখবো। আর সেদ্ধ করার সময় যে নুন আর চিনি দিইনি, নুন দিয়েছিলাম, সেটা শুধু সেদ্ধই হয়েছিল, তারপরে টেস্টটা করিয়ে দেখা হয়নি। তো এবার হচ্ছে ফাইনালি টেস্ট করে যা বুঝলাম, তো তার একটু সল্ট দিতে হবে এবং সেই সল্টটা অ্যাড করে দিচ্ছি। ডাল রেডি। তো এখন মা হচ্ছে ওই বলেছিলাম না সকালে পুপের কত প্রজেক্ট দেখালাম, তো পুপেও বসেছিল, তো পুপে এখন একটা কম্পিউটারে কোডিং শিখতে গেছে বাবার কাছে, তো মা এটা কমপ্লিট করে দিচ্ছে। পুপে যেটা দেখিয়েছিল সকালে যেরকমগুলো, এটাকে কভার করার পরে আরও সুন্দর লাগছে দেখতে। আর এখানে যে খই মুরগির ব্যবস্থা করা হয়েছে, খই মুরগি করা হবে,
হ্যাঁ, খই মুরগিটা জেনারেলি কী হয় যে পুজো বা কোনো ফেস্টিভ্যালেই হয়, তখন মনে হয় যে কোনো ফেস্টিভ্যাল আসছে। কিন্তু আমাদের ক্ষেত্রে ব্যাপারটা উল্টো, যেহেতু মানে খইটা এখন ঘরে আছে, মানে কেনা হয়েছে স্পেশালি খই মুরগির জন্যই। আর কিছুটা গুড় অনেকদিন ধরে কেনা আছে, এই গুড়টা। তো এই গুড়টা দিয়ে মা আজকে খই মুরগি করবে। তো এখন আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, যেগুলো সকাল থেকে মেনু বলেছিলাম, আলু ফুলকপির ডালনা, তারপরে মুগের ডাল, উচ্ছে আলু ভাজা, সব কিছু হয়ে গিয়েছে। এখন খই মুরগিটা করা হবে, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। তো খই মুরগি করতে যাওয়ার সময় দেখা গেছে যে অনেক ধান আছে, অনেকগুলো ধান আছে নাকি? ভালোই ধান আছে। তো ধানগুলো সব এখন বাছা হচ্ছে। এত ধান থাকে না, পরিষ্কার থাকে না। এখানে যা পেয়েছে একদম প্যাক করে দিয়ে দিয়েছে, হচ্ছে লোকে খেয়ে নেবে। তো এই ধান বাছার পর্ব চলছে, ধান বাছা হয়ে গেলে তবে গিয়ে খই মুরগি হবে। পুপে যে প্রজেক্টটা তখন বানিয়েছিল সকালে, আর মা যেটা কমপ্লিট করেছে, তো ফাইনাল লুক এগুলো এরকম এসছে। তো এর মধ্যে যেমন একটা সিজার রেখে দিয়েছে মা, তো এরকম ভ্যারাইটি জিনিস, ছোটো ছোটো ইউটিলিটি বক্স, মানে হোল্ডার কাইন্ড অফ। আর দরকার হলে কেউ ছোটো একটা ফ্লাওয়ারও দিয়ে দিতে পারে, এরকম ছোট্ট একটা ফ্লাওয়ারও দিয়ে যেতে পারে, তার সাথে শো পট মতো আর কি। পুপে আজকে কোডিং শিখেছে ওর বাবার কাছে, কোডিং শিখে সেই কোডিং করছে, এবং জনও শেখার চেষ্টা করছে। জন পারছে না, পুরোটাতে রেগে যাচ্ছে কেন পারছে না। তো পুপে যেহেতু শিখেছে, পুপে পারছে। পুপে কোনটা করেছিস, এটা ক্রিয়েট করেছিস, দেখাটা ক্রিয়েশন তোর। এটা হচ্ছে ক্রিয়েট করেছি সুপার পাওয়ার। এটা ক্রিয়েট করেছি। বাহ। It's my project name is like Super Party. তো আমাদের এতটা ধান বেরিয়েছে এই খই থেকে, তার মানে কত ধান ছিল, না বেছে করলে রিস্ক এগুলো আর কি। এখনো আছে, মানে যতই বাছো না না ভালো বলছি কোনো প্রবলেম। তো খই মুরগির জন্য খই রেডি বেছে, আর গুঁড়ো রেডি। খই মুরগি এখন বানাবে মা। এখানকার গুড়গুলো হচ্ছে প্রচণ্ড শক্ত। না না, এটা কেটে দেবো, কেটে দিলে এরকম হয়ে যাবে। ফ্যানটা ভারী হয়ে আসো এখন, না ওটা কি এবার দেখা যায় না থ্রেডের মতো হাতে নিয়ে দেখে কত গরম গুড় হাত দিয়ে না, এত গরম গুড় দিয়ে হাত দিচ্ছে। এই গুড়গুলো একটু ভালো না, আমি জানি। কি এখন ফ্যানাটা মরে এসছে? হ্যাঁ, ফ্যানটা মরে গিয়ে এখন একটু গুড়টা একটু ভারী ভারী হয়ে গেল। এই অবস্থায় ছাড়তে হবে না? ছাড়বো না, এরপর অফ করে দিতে কিছু ঠান্ডা করে নিতে হবে, তাহলে খইগুলো সব মুছে যাবে। মুরগিটা আমি কখনো প্র্যাকটিক্যালি বানাইনি অ্যাকচুয়ালি, মানে নেটে দেখেছি ইউটিউবে অনেক রেসিপি। তো যেটা হয় সামনে থেকে একবার দেখলে সেটা করাটা অনেকটা ইজি হয় আর কি, নেটে পড়ে তো ইয়ে হয় না। তো মা আজকে বানাচ্ছে, তো বানানোর সময় একটু ভালো করে দেখছি। কারণ খই মুরগিটা এমন খাওয়ার বেশ মুখরোচক হয়। মোয়ার বাইন্ডিং তো খুবই ডিফিকাল্ট জিনিস, মোয়ার বাইন্ডিংয়ের আশা নেই। আমি অনেকবার চেষ্টা করে ফ্লপ হয়েছে। তো ওখানে গুড়টাও অতটা মানে ইয়ে থাকে না, ওর মধ্যে কী বলবো, স্টিকিনেস জিনিসটা থাকে না ভালো। তো সেই মা খোয়া, হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আমাদের এখন খই মুরগি রেডি। হ্যাঁ, এটা ভালো খাবার বেশ। আমার ছোটবেলা থেকে খই মুরগি খুব ফেভারিট। হ্যাঁ, মোয়ার চেয়ে খই মুরগি অনেক ভালো লাগে খেতে। এটা মানে অত বাইট করতে হয় না, কিছু না, ইজি খাবার। ফাইনাল লুক অফ খই মুরগি। মা লাস্টে এটা করলো, খই মুরগিটা নামানোর আগে, সেটা আমি তখন শ্যুট করতে ভুলে গিয়েছি। মা হচ্ছে একটু জিরের গুঁড়ো হয় না, হ্যাঁ যেটা কেনা জিরের গুঁড়ো থাকে দোকানে, সেই জিরের গুঁড়োটি ছড়িয়ে দিয়েছিল। তাতে কি হয়, গন্ধটা একটা অনবদ্য মানে মাত্রা আনে। তো
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। হোপ কি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই দেখা হচ্ছে আরও নতুন আরেকটা ব্লগ নিয়ে।